আমরা একটা নতুন ভিডিও নিয়ে আসলাম। আমরা দুই মামা ভাগ্নে যাচ্ছিলাম বাসায় যাইতে যাইতে রাস্তায় দেখি একটা পাখি এই শীতের কনকনে ঠান্ডায় খুব কাঁপতেছে, জোরে জোরে অবস্থা, কি যে একটা অবস্থা, দেখে মায়া লাগলো। ভাই দেখো রে ভাই, মুই পুকুরও ঢুকা দিও পাখিটা, পুকুরও দেখো রে ভাই, যত্ন করে রে ভাই। এই দেখো রে, এই যে পাখিটা হাতে ছোট্ট একটা পাখি, একবারে ছোট্ট, এই যে ছোট্ট একটা পাখি, এই ছোট্ট পাখি, একবারে ছোট্ট পাখি, একবারে ছোট্ট পাখি, এই ছোট্ট পাখি, একবারে ছোট্ট। এটা হলো পাখি। মামা আমার মোটামুটি আধা ঘন্টা পকেটে ঢুকে রাখছিল, পাখিটা ঢুকাই রাখছি, পকেটে ঢুকে রাখার পর পাখিটা অনেকটা সুস্থ এখন। ছোট্ট পাখি, এই যে আমার ভাগিনা হবে মুজাফফর, ও বলতেছিল দুইটা হলে জব করে খাওয়া যাবে, দুইটা জব করে ভাই, 10টা হলেও আমি জব করতে দেব। পাখির গোস্ত আবার আমার খুব ভালো লাগে, এই মামার কারণে সুস্থ করছি ভাই। দেখেন এই মামার কারণেই আজকে পাখিটা ধরে রাখছি। অনেকটা সুস্থ হয়েছে পাখিটা, উড়াইতে পারে, সুস্থর কারণে এখন উড়াই দিতে পারে, সমস্যা হয় না। এই গেল আস্তে, এই যে সুস্থ, অনেক সুস্থ। এই যে সুস্থ হয়ে গেছে। কাজটা কেমন হলো, ভালো হলো না? পাখিটা যদি অসুস্থ ভাবে রাস্তায় পড়ে থাকতো তাহলে হয়তো মারা যেত, বলা যায় না। কালকে সকালবেলা আসার পথে হয়তো দেখতাম যে পাখিটা মারা গেছে। এই যে ভাই, তারপরেও দেখেন আমি দোকানে আসছি, দোকানে এসে এই যে গরম করতেছি পাখিটা, এটা সাইড ওয়ার্ডের বাতি দিছি, বাতি দিয়ে এই যে পাখিটাকে আমি হিট দেওয়া হচ্ছে, পাখিটা যেন সুস্থ থাকে, পাখি যেন না মারা যায়। না আসলেই এটা আমার মনটা কিন্তু বিশাল, মামার মনটা আমার বিশাল। আমি ভাবলাম যে আর দু একটা দেখি, যদি দু একটা পাই তাহলে জব করে খাই নিব, কিন্তু মামা বলতেছে না, এটা সুস্থ করে ছাড়ে দিতে হবে, ছাড়ে দিলে অনেক সোয়াব হবে। আমি তো ভাবলাম যে আর একটা দুইটা হলে জব করে খাই নিতাম, ভুনা খাইতাম। ভুনার যে আমার পাখির না, ওর পাখির বস্তু ভুনা পছন্দ, কিন্তু ভুনা আমি তো খাইতে দিব না। পাখির গোস্ত আসলেই মানে অসাধারণ, খুব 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 ভালো লাগে আমার পাখির গোস্ত। পাখির মাংসটা আমার খুব মানে প্রচন্ড ভালো লাগে। দে মামা দে, আল্লাহ তোর ভালো করবে। একটু হিট দিলাম, হিট দিয়ে যে আমরা ছাড়ে দিচ্ছি পাখিটা, দেখি দোকানের ভিতরেই, দাঁড়া দোকানের ভিতরেই আমরা রাখছি, এই যে রাখছি দোকানের ভিতরেই, দোকানের ভিতরেই। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, বাতিটা দাও, বাতিটা দাও, এই যে বাতিটা দিলাম, এই যে পাখিটা ছাড়ে দিলাম, বাতিটা বন্ধ করে দাও, দূরে নিয়ে যাও ওটা। এই যে সুন্দর পাখিটা আমরা ছাড়ে দিছি, পাখি আমার হাতের উপরে, পাখিটা অনেকটা সুস্থ, এই চোখ মুখ সব খুলে দিছে, একবারে খুলতেছে। এই যে পাখি তাও যায় না, আমার হাতে আছে পাখিটা ভাই, এই যে দেখেন, এই যে দেখেন, হ্যাঁ ওই যে দেখেন ভাই, শীত সবারই লাগে ভাই, যে দেখেন, দেখেন পাখিটা আমার হাতে, ঠান্ডা মানে কি বিশাল ঠান্ডা, অনেক অনেক ঠান্ডা। এই চলে গেল, উড়ে গেছে। এই দেখছেন পাখি কোথায়, আমার দোকানে ছাড়ে দিলাম, ছাড়ে দেওয়া হয়েছে, এখন পাখি উড়ে বেড়াচ্ছে। এই যে ও মামু অনেক সুস্থ হয়েছে ভাই, আমি হ্যাপি ভাই, অনেক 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 হ্যাপি। ছাড়ে দেওয়াতে আমি অনেক খুশি, আনন্দিত, অনেক আনন্দিত হইলাম ভাই। দেখেন ভাই, আমার দোকানে রাখি দিয়েছি পাখিটা, এই যে পরিমাণ ঠান্ডা বাইরে, মনে হয় না যে পাখিটা বাইরে যাবে আর এই ঘর ছাড়ে, এই মামার দোকান ছাড়ে যাবে। এই যে ভাই আমার দোকানে পাখিটা, এই যে পাখিটা সুস্থ অনেকটা হয়েছে, হ্যাঁ
এই যে পাখিটা, এই যে পাখিটা দেখেন সবাই আপনারা, পাখিটা অনেক সুস্থ হয়েছে, অনেক সুস্থ, অনেকটা সুস্থ, এখন উড়ে বেড়াচ্ছে নিজে নিজেই। এই যে এটা আমার দোকানেই, পাখিটা আমার দোকানেই আছে। এই যে পাখিটার পাশে আপনারা দেখতে পাচ্ছেন। মামার এই দোকানে সানসেটের উপর পাখিটা আছে। এই দেখুন পাখিটা অনেকটা সুস্থ হয়েছে, এখন অনেকক্ষণ পকেটের ভিতর রাখার পর বাতি দিয়ে একটু গরম দিলাম, তারপরে এই যে অনেকটা সুস্থ পাখিটা, এই যে অনেকক্ষণ ধরে উড়ে বেড়াচ্ছে পাখিটা। এখান থেকে উড়ে এখানে গেলে উঠতেছে, এখানে উড়ে বেড়াচ্ছে পাখিটা। ধন্যবাদ ভাই, আপনারা সবাই দোয়া করবেন পাখিটা যেন সুস্থ সবল থাকে। পাখিটা ছাড়ে দিলাম আমার দোকানে, যদি আবার মানে দোকানের ভিতরেই থাকে যায়, হ্যাঁ আমরা চলে যাচ্ছি বাসায়। বাতি একটা আমি এখানে চালু করে রাখে দিয়ে চলে যাব, দেখি মোটামুটি তো প্রায় রাত 1টা বাজে যায়। তারপরে আমরা পাখিটার জন্য একটা বাতি চালু করে রেখে দিয়ে চলে যাব, পাখিটা সুস্থ থাকে। ওই বাতিটার কাছে রাখে দিয়ে যাব পাখিটা। এই যে বাতিটা এখানে আশেপাশে ঘুরতেছে পাখিটা, এই যে এরকম একটা বাতি রাখে দিব, বাতি রাখে দিলে পাখিটা যেন ওখানে থাকে, আর শীত না লাগে, এই জন্য এই কামটা করবো। এই যে পাখিটা নিয়ে ধন্যবাদ, ওয়েলকাম, শুভরাত্রি। এই যে চলে যাচ্ছি পাখিটা দিতে, শুভরাত্রি।